জন্যই জন্ম, শুধু কবিতার জন্য কিছু খেলা, শুধু কবিতার জন্য একাহীন সন্ধেবেলা ভুবন বেরিয়ে আসা। নমস্কার, শুভ সপ্তমী। উপস্থিত সকল গুরুজনদের আমাদের ছোটদের পক্ষ থেকে প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। আমরা এখনই অনেক ছোট ঠিকই, কিন্তু আরও একটু ছোট হই আপনাদের সকলকে নিয়ে ফিরে যেতে চাই আরও ছোটবেলায়, সেই অ আ ক খ শেখার দিনে। সেখানে সে কথা কওয়া, রস্বই দীর্ঘই বসে খায় দীর্ঘই, হর্ষ দীর্ঘ ডাক ছাড়ে ঘেউ ঘেউ, ঘন মেঘ বলে রে দিন বড় বিশ্রী, বাটি হাতে এ ওই হাত দেয় বেরোয়। ডাক পারে ও ও, ভাত আনো বড় বউ। খ খ গ ঘ, কাণ্ডে জেলে ডিঙি চলে বে, চরে বসে রাধে উঙা, চোখে তার লাগে ধোঁয়া। ছ ছ ছ, দলে দলে বোঝা নিয়ে হাতে চলে, খিদে পায় খুকি ইয়ো, শুয়ে কাঁদে কিয়ো কিয়ো। ঠ ড ঢ, করে গোল কাঁধে নিয়ে ঢাক ঢোল, বলে মূর্ধন্য চুপ করো কথা শোনো। ত থ দ ধ, বলে ভাই আমবাড়ি চলো যাই, রেগে বলে দন্তন্য যাব না তো কখনো। ত ফ ভ, চাই যাই মাঠে সারা দিন ধান কাটে, ম চালাই গরু গাড়ি ধান নিয়ে যায় বাড়ি। ল র ল ব, বসে ঘরে এক মনে পড়া করে। স স স, বাদল দিনে ঘরে যাই ছাতা কিনে, শাল মুড়ি দিয়ে হক খক, মনে বসে কাশে খক খক। মনে থাক গাছে থাকে পাখি, জলে থাকে মাছ, ডালে আছে ফল, পাখি ফল খায়, পাখা মেলে ওড়ে, বাঘ আছে আম বনে, গায়ে চাকা চাকা ডাক, পাখি বনে গান গায়, মাছ জলে খেলা করে, ডালে ডালে কাক ডাকে, খালে বক মাছ ধরে, বনে কত মাছি ওড়ে, ওরা সব মৌমাছি, ওইখানে মৌচাক, তাতে আছে মধু ভরা। আলো হয় গেল ভয়, চারিদিক ঝিকিমিক, দিঘি জল ঝলমল, যত কাক দেয় ডাক, বায়ু বয় বনময়, বাঁশ গাছ করে নাচ,
উষা চোখ রাঙা নাহি জানি কোথা থেকে ডাক দিল চাঁদের কে ভয় ভয় পথ বুঝি চাঁদ তাই যাই বুঝি তারাগুলি নিয়ে বাতি জেগেছিল সারা রাতি নেমে এলো পথ ভুলে বেল ফুলে জুঁই ফুলে বায়ু দিকে দিকে ফেরে ডেকে ডেকে সকলের বনে বনে পাখি জাগে মেঘে মেঘে রং লাগে জলে জলে ঢেউ ওঠে ডালে ডালে ফুল ফোটে নাম তার মতিবীর বহুদূর জল হাঁসগুলি ভেসে ভেসে করে কোলাহল পাকে চেয়ে থাকে বক চিল উড়ে চলে মাছরাঙা ঝুপ করে পড়ে এসে জলে হেথা হোথা ডাঙা জাগে ঘাস দিয়ে ঢাকা মাঝে মাঝে জলধারা চলে আঁকা বাঁকা কোথাও বা ধান ক্ষেত জলে আধো ডোবা তারি পরে রোদ পড়ে কিবা তার শোভা দিনই চড়ে আসে চাষি কেটে লয় ধান বেলা গেলে গায়ে ফেরে গেয়ে সারি গান মোষ নিয়ে পার হয় রাখালের ছেলে মাসে বাঁধা জাল নিয়ে মাছ ধরে ছেলে মেঘ চলে ভেসে ভেসে আকাশের গায় ঘন শ্যাওলার দল জলে ভেসে যায় আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে তার হয়ে যায় গরু পার হয় গাড়ি দুই ধার উঁচু তার ঢালু তার বাড়ি চিক চিক করে বালি কোথা নাই কাদা এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক আর পারে আম বন তাল বন চলে গায়ের বামুন পাড়া তারি ছায়া তলে তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে গামছায় জল ভরে গায়ে তারা ঢালে সকালে বিকালে কবু নাওয়া হলে পরে আঁচলে ছাকিয়া তারা ছোট মাছ ধরে বালি দিয়ে মাঝে থালা ঘটিগুলি মাঝে মধুরা কাপড় কেচে যায় গৃহ কাজে আষাঢ়ে বাদল নামে নদী ভরো ভরো মাথিয়া ছুটিয়া জলে ধারা ঘরো তরো মহাবেগে কলকল কোলাহল ওঠে ভোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে দুই কুলে বনে বনে পড়ে যায় সারা বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া কি ফিরে পেলাম তো সেই সহজ পাঠের দিনগুলোকে আজকের এই যান্ত্রিক যুগে বাস ট্রাম প্লেন এই সব যানবাহনকে ছেড়ে দিয়ে চলুন তো ফিরে যাই সেই পালকির দিনে পালকি অবশ্য আমিও দেখিনি পালকি দেখতে হলে গুগলি এই মুহূর্তে আমাদের একমাত্র ভরসা আসুন আমাদের পরবর্তী নিবেদনে পালকির যুগের একটা ভাইব নিয়ে আসি কবিতাটিতে ফুটে উঠেছে গ্রাম বাংলার একটি চলমান ছবি অর্থাৎ একটি চলচ্চিত্র ছয় বেহারা বই নিয়ে চলেছে পালকি যেতে যেতে বদলে যাচ্ছে দৃশ্য ও সময় সকাল গড়িয়ে যাচ্ছে দুপুরে দুপুর গিয়ে মিশছে বিকেলে এবং বিকেলে গিয়ে যাচ্ছে সন্ধ্যার দিকে ছন্দের জাদুকর কবি সত্যেন্দ্রনাথ দত্তের আসুন এই কবিতাটি আমরা আবৃত্তি করি। হি হি
গগন তলে আগুন জ্বলে না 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 রে না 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 রে না পালকি চলে গগন তলে আগুন জ্বলে শব্দ গায়ে আদল গায়ে যাচ্ছে কারা রৌদ্রে সারা ময়রা মুদি চক্ষু মুদি পাটায় বসে ঝুলছে কোষে দুধের চাচি শুষছে মাছি উড়ছে কতক ভন ভনিয়ে আসছে কারা ভন ভনিয়ে না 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 রে না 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 রে না ধানের শেষে রুক্ষ বেশে ঠিক দুপুরে ধাই হাঁটুরে কুকুরগুলো শুকছে ধুলো ঢুকছে কেহ ক্লান্ত দেহ ঢুকছে গরু দোকান ঘরে আমের গন্ধে আমোদ করে পালকি চলে দুলকি চালে নৃত্য তালে ছয় বেহারা জোয়ান তারা গ্রাম ছাড়িয়ে আগ বাড়িয়ে নামলো মাঠে তামার ডাটে তপ্ত তামা যায় না থামা উঠছে আলে নামছে গাড়ায় পালকি দোলে ঢেউয়ের নাড়ায় ঢেউয়ের দোলে অঙ্গ দোলে না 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 রে না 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 রে না মেঠো জাহাজ সামনে বাড়ে ছয় বেহারা চরণ দ্বারে কাজলা সবুজ কাজল পরে পাটের জমি ঝিমায় দূরে না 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 রে না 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 রে না ধানের জমি প্রায় সেনেরা মাঠের বাটে কাটার বেড়া সামাল হেঁটে চললো বেঁকে ছয় বেহারা মর্দ তারা জোর হাঁটুনি খাটনি ভারী মাঠের শেষে তালের শাড়ি না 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 রে না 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 রে না তাকাই দূরে শূন্যে ঘুরে ঝিল পুকারে মাঠের পারে গরুর বাথান গোয়াল থানা ওই গো গায়ের ওই সীমানা বৈরাগী সে কণ্ঠে বাঁধা ঘরের কাঁধে লেপছে কাদা মটকা থেকে চাষার ছেলে দেখছে ডাগর চক্ষু মেলে দিচ্ছে চালে পোয়াল গুছি বৈরাগীটির মূর্তি সুচি না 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 রে না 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 রে না পালকি দেখে আসছে ছুটে একটা খোকা মাথায় ফুটে গরুর আওয়াজ যাচ্ছে শোনা বড় ঘরে চাঁদের কোনা পাঠশালাটি দোকান ঘরে গুরু মশাই দোকান করে বড় ভিটের পোদার করে শালিক নাচে ছাগল চড়ে গ্রামের শেষে অসৎ তলে উনোর ডেরায় চুল্লি জ্বলে টাটকা কাঁচা শাল পাতাতে উড়ছে ধোঁয়া ফ্যান সাবাতে না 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 রে না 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 রে না গ্রামের সেনা ছাড়িয়ে ফিরে পালকি মাঠে নামলো ধীরে আবার মাঠে তামার ডাটে কেউ ছোটে কেউ কষ্টে হাঁটে মাঠের মাটি রৌদ্রে ফাটে পালকি মাঠে আপন নাটে শঙ্খ চিলের সঙ্গে যেচে পাল্লা দিয়ে মেঘ চলেছে তাতা রশির তপ্ত রসে পাতার সাঁতার দেয় হরসে গঙ্গা ফড়িং লাফিয়ে চলে কাঁধের দিকে সূর্য ঢলে না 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 রে না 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 রে না না পালকি চলে রে না অঙ্গ ঢলে রে না
সুন্দর। এবার আমরা আসি আমাদের সময়, যেখানে প্লেন, ট্রেন, মেট্রো রমরমা। পার্সোনালি প্লেনের থেকে আমি ট্রেনকে বেশি প্রেফার করি, কারণ প্লেন মানেই শুধু মেঘেদের রাজ্যে বিচরণ করা, কিন্তু ট্রেন আলাদাই একটা ফিলিংস দেয়। একটা বৈচিত্র্যময় পরিবেশের মধ্যে দিয়ে আমরা যাত্রা করি। আসুন, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতায় সেই ছবি ফুটে উঠেছে আমাদের পরবর্তী নিবেদনে। অজানা এক নতুন জায়গায়। জায়গাটা আমাদের সেই চেনা গ্রাম নাকি অন্য কোথাও? না না, আমাদের সেই চেনা ছোট্ট গ্রামেই আমরা আবার ফিরে আসলাম। দেখি তো, আরেকটু ঘুরে আসি আমাদের সেই ছোট্ট গ্রাম থেকে। আমরা দুজন একটি গাঁয়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। তাদের কাছে গায় যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক। তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে। যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নেই তাহারে তুলে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গায়ের 5 জনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। আয়ে তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আয়ে তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন্তবে বীণা আন্তবে বীণা, সপ্তম সুরে বাঁধ তবে টান। আয় তবে সহচরে হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি, মাঝে শুধু একটি মাঠের ফাঁক। তাদের বনের অনেক মধুমাছি, মোদের বনে বাঁধে মধুর চাক।
তাদের ঘাটের পূজার জবামালা ভেসে আসে মোদের বাঁধা ঘাটে। তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের পাড়ার হাটে। মাঠের বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজকে রবে গো। খোলো খোলো দুয়ার খোলো, খোলো খোলো দুয়ার খোলো। মাঠের বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজকে রবে গো। খোলো খোলো দুয়ার খোলো, খোলো খোলো দুয়ার খোলো। আলোর হাসি উঠলো জেগে, পাতায় পাতায় চমক লেগে। আলোর হাসি উঠলো জেগে, পাতায় পাতায় চমক লেগে। মনের খুশি ধরে না গো, মনের খুশি ধরে না গো। ওই যে উঠা হয়ে মরি, হায় হায় হায়। মাটি তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। আমাদের এই গ্রামের গলি পড়ে আমের বনে, ভরে আমের বন। তাদের খেতে যখন তিসি ধরে, মোদের খেতে তখন ফোটে শন। তাদের ছাদে যখন ওঠে তারা, আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে। তাদের বনে ঝড়ে শ্রাবণ ধারা, আমার বনে কদম ফুটে ওঠে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। ঘন জটা ঘটা ঘনায় আধার আকাশ মাঝে, পাতায় পাতায় টুপুর টুপুর নূপুর মধুর বাজে। ঘর ছাড়ানো আকুল সুরে উদাস হয়ে বেড়ায় ঘুরে কুবে হাওয়া। গৃহহারা বাদল বাউল বাজায় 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 রে, বাজায় রে এক তারা। বাদল বাউল বাজায় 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 রে, বাজায় রে এক তারা। বাদল বাউল বাজায় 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 রে। এক বর্ষণমুখর দিনে প্রকৃতি এক অপরূপ সাজে সেজে ওঠে। খঞ্জনা নদীও টইটুম্বুর হয়ে ওঠে। পালকি ট্রেনে করে ঘুরে তো আমরা আসলাম, এবার একটু নৌকো করে যদি ঘুরে আসি সেই 7 সমুদ্র পার থেকে। আমাদের আজকে শেষ নিবেদন যিনি পরিবেশন করবেন, তিনিও কিন্তু এসেছেন সেই 7 সমুদ্র পাড়ি দিয়ে বিদেশ থেকে। মাঝির ওই যে নৌকোখানা, বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে। কারো কোনো কাজে লাগছে না তো, বোঝায় করা আছে কেবল। আমায় যদি দেয় তারা নৌকাটি, আমি তবে 100টা তার আঁকি। পাল তুলে দিই 4টে 5টা 6টা, মিথ্যে করে বেড়ায় না তো হাতে। আমি কেবল চাই সাত সমুদ্র তখন তুমি কেঁদো না মা যেন, বসে বসে একলা ঘরের কোণে। আমি তোমা যাচ্ছি নেকো চলে,
রামের মতো 14 বছর বনে। আমি যাব রাজপুত্র হয়ে, নৌকো ভরা সোনা মানিক বয়ে। আশুকে আর শ্যামকে নেব সাথে, আমরা শুধু যাব মা 3 জনে। আমি কেবল যাব একটিবার, 7 সমুদ্র 13 দেখতে দেখতে কোথায় যাব চলে। দুপুর বেলা তুমি পুকুর ঘাটে, আমরা তখন নতুন রাজার বসে। পেরিয়ে যাব তীরপুরীর ঘাট, পেরিয়ে যাব তেপান্তরের মাঠ, ফিরে আসবে গল্প বলবো তোমার কোলে এসে। আমি কেবল যাব একটিবার, 7 সমুদ্র 13। আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি আমাদের ছোটদের নিবেদন আপনারা উপভোগ করেছেন। আমাদের সকল ভুল ত্রুটি মার্জনা করে দেবেন। যে সকল কবির কবিতায় ও গানে আমরা সমৃদ্ধ হলাম তারা হলেন আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, ছন্দের জাদুকর কবি সত্যেন্দ্রনাথ দত্ত এবং কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। আবৃত্তি পরিবেশনে যারা ছিলেন তারা হলেন আমি প্রত্যুষ, আমি দেবদীপ্তা, আমি অদৃশ, আমি এনাক্ষী, আমি রমি, আমি প্রিয়শ্রী, আমি আবেশ, আমি আরিত্রিকা, আমি সম্পূর্ণা, আমি আয়ুষী, আমি শ্রেষ্ঠা, আমি তয়সী, আমি আয়াত্রিকা। নৃত্যে সহযোগিতা করেছেন মাননীয়া রিকু কর্মকার পরিচালিত সৃষ্টিকলা মন্দিরের শিক্ষার্থীরা, শ্রেষ্ঠা অধিকারী ঈশিতা হুদাতি, পূজা মাল, রচনা ভট্টাচার্য, সায়ন্ত ঘোষ। তবলায় সঙ্গত করেছেন মাননীয়া জাগৃতি ঘোষ। আবহ সঙ্গীতে সহযোগিতা করেছেন ঈশান রয়। চিত্রগ্রহণে মাননীয় রূপম কয়াল। সমগ্র অনুষ্ঠানের সঞ্চালনায় আমি ত্রয়ার্থী মণ্ডল এবং সমগ্র অনুষ্ঠানটির পরিকল্পনায় ও পরিচালনায় ছিলেন আমার মা মোনালিসা দত্ত। নমস্কার, শুভরাত্রি এবং ধন্যবাদ।